নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব আপনাদের সঙ্গে জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী হাঁপানি রোগ কেন হয় বা শ্বাসকষ্টের যে প্রবলেমগুলো হয় সেই প্রবলেমগুলো কেন দেখা যায়। মানে অনেকের ক্ষেত্রে দেখবেন যে ডিপ ব্রিদিং এর যে একটা সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো কেন হয়। তাহলে জ্যোতিষশাস্ত্র সেই সম্পর্কে কি বলছে দেখুন। আমাদের বলতে পারি যে এই যে একটা তত্ত্ব রয়েছে বা জীবতত্ত্ব যদি বলি, সেই জীবতত্ত্ব অনুযায়ী কফ, পিত্ত, বায়ু এই তিনটি জিনিস কিন্তু আমাদের জীবন ধারণের একটা কারকতা রয়েছে। এই তিনটি জিনিসের উপরে কিন্তু আমাদের একটা জীবন ধারণের বেশ বড় কিন্তু ভূমিকা রয়েছে। তো রাশিচক্র অনুযায়ী এই যে ডিপ ব্রিদিং বা শ্বাসনালী মানে শ্বাস প্রশ্বাসের যে ব্যাপারটা আমরা বলি সেটা কিন্তু রয়েছে মিথুন রাশি। সেটা হলো ফুসফুস এবং শ্বাসনালী জড়িত একটা জায়গা। মানে মিথুন রাশিটা বলা যেতে পারে যে তৃতীয় হাউসটা রয়েছে বা তৃতীয় ভাবটা রয়েছে রাশিচক্র অনুযায়ী, সেই জায়গাটা কিন্তু বোঝাচ্ছে মিথুন রাশি। তো ওই হাউসটা যদি ম্যালেফিক হয়ে থাকে বা পীড়িত হয়ে থাকে তাহলে কিন্তু এই ঘটনাটা ঘটবে, মানে হাঁপানি রোগের সমস্যা দেখা দেবে। এবং তার সঙ্গে এই বুধ হচ্ছে কিন্তু এই ফুসফুস এবং শ্বাসনালীর একটা কিন্তু নিয়ন্ত্রক বলা যেতে পারে। এবং তার সঙ্গে যে বৃহস্পতি রয়েছে, এই বৃহস্পতিও কিন্তু ওই যে ঝিল্লিটা রয়েছে, যে আমাদের ফুসফুসের যে ঝিল্লির যে স্তরটা রয়েছে সেটাও কিন্তু বৃহস্পতির কারক। আরো একটা জায়গা অবশ্যই রয়েছে, সেটা হলো চন্দ্র। চন্দ্রকে বলা হয় কিন্তু শ্লেষা বা ঠান্ডা লাগা, যেটা আমরা বলি। সুতরাং যখন কারো জন্ম মানে চার্টের মধ্যে শনি বৃহস্পতি শনি, বুধ শনি, চন্দ্র রাহু বা শনি চন্দ্র এইরকম যদি মানে গ্রহদের একটা সম্পর্ক বা একটা কানেকশন যদি তৈরি হয়, তাহলে কিন্তু এই ঘটনাগুলো বা শ্বাস প্রশ্বাসের বা ব্রিদিং এর যে সমস্যাগুলো হয় জাতক বা জাতিকার, সেই জিনিসগুলো কিন্তু দেখা যায়। বা বলা যেতে পারে এই যে গ্রহগুলো রয়েছে, এই গ্রহগুলো যখন মানে খুব কাছাকাছি যখন তাদের ডিগ্রিগত ভাবে চলে আসে তখন এই ঘটনাগুলো কিন্তু ঘটে। তো এই ঘটনাগুলো তো আমরা জানি বিভিন্ন মানুষের বিভিন্ন লগ্ন রয়েছে, সেই অনুযায়ী সেই ঘটনাগুলো বা বিচার্য বিষয় কিন্তু রয়েছে। তো এই যে সমস্যা রয়েছে, এই সমস্যা থেকে মুক্তির তো নিশ্চয়ই রাস্তা রয়েছে। কিভাবে আমরা সেই জিনিসটা থেকে বেরিয়ে যেতে পারি? দেখুন, একটা অবশ্যই জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী এর রত্ন ধারণ রয়েছে। বিভিন্ন মানুষের বিভিন্ন লগ্ন অনুযায়ী মানে অ্যাস্ট্রোলজার যেটা সাজেস্ট করবেন সেই অনুযায়ী সেই ধরনের রত্ন অবশ্যই পরিধান করতে হয়। কিন্তু আমরা যদি একটু যোগার মাধ্যমে এই জিনিসটাকে একটু প্রতিকার করতে চাই, তাহলে কি করতে পারি? আমরা উষ্ট্রাসন করতে পারি, পবন মুক্তাসন করতে পারি এবং মৎস্যাসনও করতে পারি। এই আসনগুলো যদি আমরা করতে পারি তাহলে যোগব্যায়ামের মাধ্যমে বা যোগার মাধ্যমে আমরা কিন্তু এই যে একটা ব্রিদিং এর যে সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো থেকে কিন্তু মুক্তি অনেকাংশে লাভ করা যায়। তো বন্ধুরা, এই হলো আজকের একটা আলোচনা। যদি এখান থেকে আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন, এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে যেন ভুলবেন না। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, ভারতবর্ষের বাইরে থেকে যারা দেখছেন, তারা প্রথম ভিউয়ার্স হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা অবশ্যই যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল বাটনটিকে প্রেস করতে ভুলবেন না। আজকের মতো এখানেই রাখছি। লাইক অবশ্যই যেন করবেন। ভালো থাকবেন। হরে কৃষ্ণ। নমস্কার।